जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिव सदि गौर भक्तवृंद श्री कृष्ण चैतन्य Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Sabale kirtan korun kirtan korun Mahapur dhame kirtan korle onek punnya hobe apnader Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna. Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Radha Madha. Jaya Nrisimhadev, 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 Jaya Nrisimhadev. Jaya Bhakta Prahlad, Jaya Prahlad Maharaj, Bhakta Prahlad, Jaya Prahlad Maharaj. Jaya Jaya Prabhupada, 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 Jaya Jaya Prabhupada. Jaya Jaya Gurudev, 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 Jaya Jaya Gurudev, Gurudev. Harinam Sankar.
संकीर्तन की समागत भक्तवृंद की श्री श्री राधा माधव सुशीलवृंद की पंचतत्व भगवान की प्रहलाद नृसिंहदेव की समागत भक्तवृंद की निताय गौर प्रेमानंदे श्रीमद्भागवत गीता अज्ञानातिरंधस्य ज्ञानांजन शलाकया चक्षुरोन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपा कदा मोक्षं ददाति स पदान्तिकं वन्देऽहं श्रीगुरु श्रीयुतपदकमलं श्रीगुरुं वैष्णवांश्च श्रीरूपं साग्रजातम् सहगना रघुनाथानितं तं सजीवं साधयितं सावधितं परिजनसहितं कृष्ण चैतन्य देवं श्रीराधा कृष्णपादं सहगना ललिता श्रीविशाखानितांश्च नमायं विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते जयपताका स्वामिनीति नामिने नमो आचार्यपदाय निताय कृपप्रदायिने गौरकथाधामदाय नगरग्रामतारिणे नमायं विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामिनीति नामिने नमस्ते सरस्वतीदेवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे वंशाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः नमो महावदन्याय कृष्णप्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिशय नमः हे कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेश गोपिकाकांत राधाकांत नमस्ते तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानु सुते देवी प्रणमामि हरिप्रिय वृंदावै तुलसीदेवै प्रियावै केशवस्य च विष्णु भक्ति प्रदे देवी सत्यवते नमः जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवासादि गौर भक्त हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे मुखं कलितवाचलं पङ्गुनाजत्कृपातः ॐ नमो भगवते আজকে আমরা ভগবদ্ গীতার ষোড়শ অধ্যায়ে দৈবাসুর সম্পদ বিভাগ যোগে আঠারো নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব তো আমি বোর্ডে যে লেখা আছে এই শ্লোক পড়ব আপনারও পড়ার চেষ্টা করবেন অহংকারং বলং দর্পং কামং ক্রোধং চ সংশ্রিতা মমাত্ম পরদেহেষু প্রদিশ্যন্তোভ্যশূয়কা অহংকারং বলং দর্পং কামং ক্রোধং চ সংশ্রিতা মমাত্ম পরদেহেষু প্রদিশ্যন্তোভ্যশূয়কা অহংকারং বলং দর্পং
কামং ক্রোধং চ সংসৃতা মমাত্ম পরদেহেষু প্রদিশান্ত ভস্যকা। আপনারা পড়ার বলার চেষ্টা করুন, বলো। অহংকারং বলং দর্পং মমং ক্রোধং চ সংসৃতা মমাত্মা পরদেহেষু প্রদিশন্ত অভ্যসূয়কা। অহংকারং বলং দর্পং কামং ক্রোধং চ সংসৃতা মমাত্মা পরদেহেষু প্রদিশন্ত অভ্যসূয়কা। বলুন, কোন মাতাজি যদি বলতে পারেন বলুন। হরে কৃষ্ণ। অহংকারম, অহংকার, বলম, বল, দর্পম, দর্প, কামম, কাম, ক্রোধম, ক্রোধকে, চ, ও, সংসৃতা, আশ্রয় করে, মাম, আমাকে, আত্ম, সিয়, পর, অন্যের, দেহে সু, দেহে অবস্থিত, প্রদিশান্ত, বিদ্বেষ করে, অভ্যস্যকা, সাধুদের গুণেতে দোষারোপ করে। শিল প্রভুপাদকৃত গীতার গান। অহংকার বলদর্প কাম ক্রোধাশ্রয় আমার সম্পর্কে দেহে দেশ করয় অসুয়ার বসে চিন্তা সপরয় পরে সাধুর গুণেতে দোষ কিবা নিন্দা করে। শিল প্রভুপাদকৃত অনুবাদ। অহংকার বল দর্প কাম ও ক্রোধকে আশ্রয় করে অসুরেরা স্বীয় দেহে ও পরদেহে অবস্থিত পরমেশ্বর স্বরূপ আমাকে দেশ করে এবং সাধুদের গুণেতে দোষারোপ করে। আপনারও বলুন অনুবাদ আমার সঙ্গে সঙ্গে। অহংকার বল দর্প কাম ও ক্রোধকে আশ্রয় করে অসুরেরা স্বীয় দেহ ও পরদেহে অবস্থিত পরমেশ্বর স্বরূপ আমাকে দেশ করে এবং সাধুদের গুণেতে দোষারোপ করে। শিল প্রভুপাদকে তো তাৎপর্য। আসুরিক ভাবাপন্ন মানুষেরা সর্বদাই ভগবানের মহত্বের বিরোধিতা করে এবং তাই তারা শাস্ত্রের নির্দেশ বিদ্যা বিশ্বাস করতে চায় না। তারা শাস্ত্র ও পরম পুরুষোত্তম ভগবান উভয়ের প্রতি ঈর্ষাপরায়ণ। তাদের তথাকথিত জড় প্রতিষ্ঠা, তাদের সঞ্চিত সম্পদ, তাদের শক্তি সামর্থ্য, এগুলো হচ্ছে তাদের এই মনোভাবের কারণ। তারা জানে না যে তাদের এই জীবনটি হচ্ছে তাদের পরবর্তী জীবনকে গড়ে তোলার একটি মহান সুযোগ। সেটি না জেনে তারা অন্য সকলের প্রতি এবং প্রকৃতপক্ষে তাদের নিজেরও প্রতি ঈর্ষাপরায়ণ হয়। সে অপরের শরীরের প্রতি হিংসা আচরণ করে এবং তাদের নিজেদের শরীরের প্রতি হিংসা আচরণ করে। তারা পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবানের পরোয়াও করে না, কারণ তাদের কোনো জ্ঞান নেই। শাস্ত্র বা পরম পুরুষোত্তম ভগবানের প্রতি ঈর্ষাপরাণ হয়ে তারা ভগবানের অস্তিত্ব অস্বীকার করার জন্য নানারকম কপট প্রমাণের অবতারণা করে এবং শাস্ত্রের নির্দেশ খণ্ডন করার চেষ্টা করে। তারা মনে করে যে সব রকম কর্ম করার শক্তি ও স্বাধীনতা তাদের রয়েছে। তারা মনে করে যে যেহেতু শক্তি সামর্থ্য অথবা বিত্তে কেউ তাদের সমকক্ষ নয়, তাই তারা যা ইচ্ছা তাই করে যেতে পারে, কেউ তাকে বাধা দিতে পারবে না,
তাদের কোনো শত্রু যদি ইন্দ্রিয়পরায়ণ কার্যকলাপে বাধা দিতে চেষ্টা করে তখন তারা তাকে সমূলে বিনাশ করার পরিকল্পনা করে, যেটা জড়জগতে চলছে সাধারণত। প্রভুপাদ কৃত তাৎপর্য এখানে সমাপ্ত, প্রাঞ্জল তাৎপর্য। প্রভুপাদ যা দেখছেন জড়জগতে সেই হিসাবে এই শ্লোকে তাৎপর্য বিশ্লেষণ করছেন। তো এই অধ্যায় আমাদের দৈবাসুর সম্পদ বিভাগ যোগ ভগবদ্গীতায়, এটা হচ্ছে জ্ঞান শতক, ভক্তি শতক আমাদের মধ্যখানে ষোড়শ অধ্যায় সপ্তম অষ্টম দ্বাদশের পর থেকে, এটা আমাদের জ্ঞান শতক। তো ভগবান এখানে অর্জুনকে জ্ঞান প্রদান করছেন। দৈব এবং অসুর প্রকৃতি, দৈব প্রকৃতি এবং অসুর প্রকৃতির পার্থক্য সম্পর্কে আমরা দৈব প্রকৃতির প্রভুপাদ ভগবদ্গীতার তো প্রথমে তিনটি শ্লোক দৈব প্রকৃতি বিশ্লেষণ করেছেন। অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ অবস্থিতি, যে তিনটি শ্লোক, তারপরে অর্জুনকে শিক্ষা দিচ্ছেন ছ নম্বর শ্লোক থেকে, বলছে এখন তোমাকে এতক্ষণ দৈব সম্পর্কে শ্রবণ করলে এখন তোমাকে অসুর সম্পর্কে, অসুরদের প্রকৃতি সম্পর্কে আমি কিছু কথা বলছি। এখানে যেগুলো বলা হয়েছে অভয় সত্য সংকৃতি পুরুষোত্তম যোগ, সেখানে ভগবদ্গীতায়, এছাড়া চৈতন্য চৈতামিতে এটা ২৬টি গুণের কথা বলছে দৈব প্রকৃতির। ২৬টি গুণ এখানে অভয় সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থি দানন্দ অবস্থা জাগ্রস্ত শ্রদ্ধাস্ত পার্যবম অহিংসা সত্যমপ্রদ তাগ শান্তি অপৈষণম দয়াভূতেশ লুপ্ত আর্ধি চবালম তেজ ক্ষমাধীতি শৌচম আর্ধ নাতিমানিতা সম্পদ ভবন্তী সম্পদ অভিজাত ভারত। এ ২৬টি গুণের কথা আলোচনা করেছেন কৃষ্ণ অর্জুনের চৈতন্য চৈতায়, ওইভাবেই বিশ্লেষণ করেছেন কৃপাল অকৃতদ্রহ সত্য সারসম নির্দোষ বোধান্নমজি সুকচি অকিঞ্চন সর্বোপর শান্ত কৃষ্ণক শরণ অকাম নিরীহ স্থির বিজিত সড়গুণ মিতভুক অমাত্মিত মিতভুক তো গম্ভীর করুণ মৈত্র কবি দক্ষ মানে ২৬টি গুণের কথা কৃষ্ণ সেখানে চৈতন্য চরিত কৃষ্ণদাস কৈরাগ্যের সঙ্গে আলোচনা করছেন। এখানেও সেরকম আলোচনা করেছেন দৈব প্রকৃতি যারা। তো এখানে এই শ্লোকে বলা হচ্ছে অসুর প্রকৃতি, অসুর প্রকৃতি কাম ক্রোধং বল কাম অহংকারং বলং দর্পং কামং ক্রোধং চ সংসিতা মমাত্মপর দেহেষু প্রদিশ্যন্তি অভ্যস্যকা। অভ্যস্যকা মানে দেশ করে, বিদ্বেষ করে, কারা দেশ করে, অসুরেরা সাধুদের প্রতি ভগবানের প্রতি। কীরকম তাদের অহংকার বল দর্প কাম ক্রোধের ফলে, এবং তারা নিজেদের ভাবে আমি নিজে ভগবান, ভগবান আবার কে আছে, ভগবান বলে কেউ নেই, আমার কাছে আমার ধন আছে, আমি তো সব কিছু, আমার সমান কে আছে, আমার সমান শক্তি কার আছে, আমার সমান বল কার আছে, এ দর্প। তো এই সমস্ত অহংকারের আমি স্বাধীন এই জগতে, আমি কাউকে তওয়াক করে না, আমি স্বাধীন, এটা হলো অহংকার। আমি WBCS অফিসার, আমি IAS অফিসার, তার বিভিন্ন উপাধি, কিন্তু আমাদের ভক্তি জগতে বলছেন না সর্ব উপাধি বিনির্মুক্ত তৎপরত্বেন নির্মলম। হ্যাঁ, তাহলে ভক্তি জগ আর এটা হলো আশ্রিক এবং আমাদের দৈব প্রকৃতি। সেখানে অহংকারের ফলে বশীভূত, অহংকারে বশীভূত হয়ে সে নিজেকে এভাবে বলছে আমার সমান পরাক্রমশালী কেউ নেই। অর্থাৎ রাবণ কি ছিল বলছ, আমি ত্রিলোক বিজেতা, স্বর্গ মর্ত পাতাল আমার, সব কিছু আমি আমার হাতে,
তো এইভাবে অহংকার। হ্যাঁ, তাই সেখানে বলছে দর্পে হতলঙ্কা, রাবণের এই দর্পের ফলে লঙ্কা তার চলে গেছিল। অহংকার দর্প তার, তারা বলছে আমার সমতুল্য কেউ নেই, অর্থাৎ আমি ভগবান বলে তো কেউ নেই, তারা বিশ্বাস করছে না। এবং আমি যে স্বর্গমর্ত পাতালের আমার অধিকার, তাহলে আমার সমান কেউ নেই। হিরণ্যকশিপু তাই বলতো, হিরণ্যকশিপু নিজেকে ভগবান বলতো, জয় হিরণ্যকশিপু ভগবান কি জয়। এছাড়া অন্য কিছু তারা দেবতারাও জয় দিত। হ্যাঁ, এই রাবণ, রাবণের সমস্ত দেবতারা এসে সেখানে সেবা করতো রাবণের, শনিকে পায়ের নিচে রেখেছিল। নারদ মুনি এসে বলছে ওকে উপর দিকে, পেটটা উপর দিকে, তবে তাড়াতাড়ি ধ্বংস হবে। এ প্রতিটা নারদ মুনিও ঘাস কাটত রাবণের, তো প্রতিটা দেবতায় তখন তার হাতের কবজায়। হ্যাঁ, হিরণ্যকশিপু সে তো বিষ্ণু বিদ্বেষী, বলছে আমার ভাইকে মেরেছে, এ আমার শত্রু। হ্যাঁ, বিষ্ণু তার শত্রু, অর্থাৎ তার ভগবান সম্পর্কে কোনো ধারণা নেই, জ্ঞান নেই, তাই তারা এইভাবে অহংকার বসে, অহংকারে বসে বসীভূত হয়ে দর্প নিজেকে এবং নিজের যে বলবান পরাক্রমশালী তারা বলছে আমার ইচ্ছায় সব কিছু সাধন হচ্ছে। হ্যাঁ, সূর্য উঠছে, চন্দ্র আমার কথায় বৃষ্টি হচ্ছে। এই যে তারা দেবতাদেরকে যেহেতু অধীন করে রেখেছে, রাবণ তার ইচ্ছায় সব কিছুই হতো, তাই সে নিজেকে মানে এটাকে বলা হচ্ছে কামনা, কাম। তাই এটা কোত্থেকে আসছে? রজগুণ। কাম এস ক্রোধ এস রজগুণ সমদ্ভব। তো অসুরেরা তমসাচ্ছন্ন এবং রজগুণ সম্পন্ন বেশি, কিন্তু তারা বৈজ্ঞানিক, সাহিত্যিক, শিল্পী সব কিছু। রাবণ এরকম কোনো কাজ ছিল না, সে জানতো না। হ্যাঁ, সে দার্শনিক, বৈজ্ঞানিক, সব কিছু দিক দিয়ে পরাক্রমশালী ছিল। জয় শ্রী সিংহদেব ভগবান কি, সাহিত্যিক সব দিক দিয়ে এবং ব্রাহ্মণ। কিন্তু সে ব্রহ্মা শিব, শিবের উপাসনা করত। তাই সে এক জায়গায় মেঘনাথ কাব্যে বলছে, আমি কি ডরাই সকি সেই ভিখারি রাগাবে, ভগবানকে ভিখারি বলছে মেঘনাথ। তো সেখানে তাদের কোনো জ্ঞান নেই যে ভগবানের, ভগবান হলেন সর ঐশ্বর্যপূর্ণ, ঐশ্বর্যস্ব বীর্যস্ব যশস্ব শ্রেয় জ্ঞান বৈরাগ্যস্য সন্ন ভগবৈতুঙ্গ না, তার সমান ঐশ্বর্য নেই, তার সমান বীর্য বলবান কেউ নেই, তার সমান সুন্দর কেউ নেই, তার সমান জ্ঞান কারো নেই, তার সমান বীর্য, এই ছটা গুণ সর ঐশ্বর্যপূর্ণ তিনি তাকেই বলছে ভগবান। হ্যাঁ, কিন্তু বর্তমান জগতে অনেকেই ধনী, বিত্ত, বৈজ্ঞানিক, শক্তিশালী বা ডাক্তার বিভিন্ন লোক, তারা নিজেদেরকে ভগবান বলে জাহির করে এবং তারা জানে না ভগবানের, আমাদের হয়তো কারো হয়তো হাজার কোটি ডলার আছে, কিন্তু তা বলে কি ভগবানের সম্পর্ক সমান থেকে হয়ে যাচ্ছে? হ্যাঁ, তাই এখানে অনেক অসুর। তাই শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখীবৃন্দ কি, পঞ্চদত্ত ভগবান কি। তো বর্তমান জগতে একই দেহে এই কলিযুগে অসুর এবং দৈব বসবাস করে। সত্যযুগে ছিল গ্রহে, এক গ্রহে দেবতারা বাস করত, আরেক গ্রহে অসুরেরা বাস করত। এটা হলো সত্যযুগের ঘটনা। সত্যতে তাতে তারা অন্য দেশে বাস করত, যেমন রামচন্দ্র এখানে শ্রীলঙ্কায়, রাবণ এভাবে এক একটা দেশে বাস করত। দাপরে একই দেশেই যেরকম কৃষ্ণ আর কংস এপাড়ায় ওপাড়ায়। হ্যাঁ, কিন্তু কলিযুগে একই দেহেই অসুর
এবং দেব বসবাস করছে। তাই মহাপ্রভু স্বয়ং এই আসুরিক ভাবটাকে নষ্ট করে কিভাবে তাকে দৈবীয় প্রকৃতি গড়ে তোলা যায়, তাই তিনি হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে, এই মহামন্ত্রের দ্বারায় তাদেরকে জয় করেছেন। কোনো অস্ত্র লাগেনি। কৃষ্ণের সময় তিনি দুবেলা তিনবেলায় অসুর নিহত করতেন, অসুরদেরকে তিনি নিহত করতেন। কিন্তু মহাপ্রভুর সময় এখানেও অসুর এসছে, কিন্তু একই দেহেই অসুর আছে, একই দেহে দৈব আছে, কিন্তু সেই অসুরটাকে কীভাবে দৈব করে গড়ে তুলছেন মহাপ্রভু। এখানে কোনো অস্ত্র ধারণ করেননি। জগায় মাধায় নিত্যানন্দকে মেরেছে, সেখানে মহাপ্রভু ছুটে এসেছে চক্র নিয়ে। নিত্যানন্দ বলে, না না প্রভু, এই জন্ম এই অবতারে আপনি তো বলেছেন চক্র ধারণ করব না। মহাপ্রভুকে তখন মহাপ্রভু নিরস্ত হলেন, যে ঠিক তো, যে না এদেরকে ক্ষমা করুন, জগায় মাধায় এরা পাপি, এরা জানে না, এরা অজ্ঞ, কী করছে এরা জানে না, তাই আপনি এদেরকে কৃপা করুন। তা নিত্যানন্দ যখন বলছে তখন মহাপ্রভু কী বলবে? তাই মাধাই এত দোষ করেছে, জগাইকে আগে উদ্ধার করেছে, নিত্যানন্দকে মেরে ফাটিয়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছে, তাই দেশ করছে কি? এটাকে প্রভুপাদ বা শ্লোকেও বলছে, তারা দেশ করে ভক্তদেরকে, ভগবানের প্রতি অসুরেরা। তো প্রভুপাদ এখানে বলছেন যে তারা অপরের দেহ বিনাশ করছে, অপরকেও বিনাশ করছে এবং নিজেরও বিনাশ হচ্ছে অসুরেরা। যেরকম এখানে মহাপ্রভুর ক্ষেত্রে গেল যে বৃকাসুর, বৃকাসুর সে ভাবছে আমি ভোগ করব, পার্বতীকে ভোগ করব, হ্যাঁ, ওম নমঃ শিবায়, হাতটা কেটে নিজের দেহটাকে দিয়ে দিচ্ছে, যজ্ঞ করছে, হ্যাঁ, আরেকটা হাতে ওম নমঃ শিবায়, হাত পা কেটে সব শিবের যজ্ঞ করছে, শেষে মাথাটা দিতে গেছে। তখন শিব বলছে, এ তো ভয়ানক, আমাকে যেতেই হবে। শিব দৌড়ে এসে, কী চাই কী চাই তোমার বলো, হ্যাঁ, ওর তো আলাদা মতি যে আমি পার্বতীকে ভোগ করবো, শিবকে ধ্বংস করে, ভোগ করার আসুরিক প্রবৃত্তি। তো বলছে, আমাকে বর দিন প্রভু, আমি যার মাথায় হাত দেব সেই ধ্বংস হয়ে যাবে। ও তো জানে আমি শিবের মাথায় হাত দেব, হ্যাঁ, শিবের মাথা ধ্বংস, শিব ধ্বংস হয়ে গেলে আমি পার্বতীকে ভোগ করবো। রাবণও তাই চাইছিল, সীতাকে ভোগ করবো। রাবণ সেই বিয়ের সময় তো পারেনি ধনুকটা উঠাতে, যে এখন পেয়েছি আমি সীতাকে, সে তো সীতা অরিজিনাল সীতাকে পায়নি। তাই বৃকাসুর ওই বর পেয়ে প্রথমেই বলছে, তাহলে আপনার মাথায় হাত দিই। আর শিব তো ভয়ে দৌড়ায়, দৌড়াতে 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 তখন ভগবান দেখছেন, আরে শিব তো দৌড়াচ্ছে, ও এসেছে, এসে বলছে, কী হলো কী হলো কী হলো, বলে বাস এইরকম ঘটনা, হ্যাঁ, তোমরা তো যখন তখন যা কিছু বর দিয়ে দাও, এখন আমাকে সামলাতে হবে। ভগবান স্বয়ং ব্রাহ্মণ বেশে ছোট বালক রূপে সেই দৌড়াচ্ছে বৃকাসুর, বৃকাসুরকে গিয়ে, আরে আরে তোমার কী হলো, এত দৌড়াচ্ছে কেন, কী ব্যস্ত কেন এত, হ্যাঁ, বলছে, ওই যে আমাকে বর দিয়েছেন শিববাবা, তো ওই বরের পরীক্ষা করার জন্য আমি শিবের মাথায় হাত দিতে যাচ্ছি, ও দৌড়াচ্ছে আমাকে, ও নিজেই বর দিয়েছে। আর বলছে, এইটুকু কথা, ভগবানকে মোহিনী রূপে ভগবান দৈত্য অসুরদের সব মোহিত করেছেন, আর এখানে একটা অসুরকে মোহিত করার কী আছে, সেখানে কথাতেই ভুলে গেছে, হ্যাঁ শুনো শুনো শুনো, আমি যেটা বলছি করো, আগে তোমার মাথাটা নিকটে আছে, ও তো দৌড়াচ্ছে ওর কাছে দূরে আছে, তোমার মাথাটা তো নিকটে আছে, তোমার মাথায় হাত দাও না, নিজের মাথায় হাত দিয়েছে ভগবানের বুদ্ধি এই, সে চলে গেছে। সেরকম অসুরদের বুদ্ধি, তো সীতাকে হরণ করে রাবণ সব অংশ ধ্বংস হলো, কিন্তু বিভীষণ যেহেতু ভক্ত ছিল, বিভীষণের প্রতি বিদ্বেষ করেছে, আর রামচন্দ্র ভগবানের প্রতি বিদ্বেষ করেছে, এলো অসুরিক প্রবৃত্তি। তারা এভাবে নিজের মানে ধ্বংসকে নিজেই ডেকে নিয়ে আসে অসুরেরা, তারা তাদের জ্ঞান নেই যে ভগবান বলে কেউ আছে,
তারা নিজেকে ভগবান বলে স্বীকার করে। হিরণ্যক্ষ, হিরণ্যকশিপু, হিরণ্যকশিপু কতভাবে প্রহ্লাদকে কষ্ট দিয়েছেন, কষ্ট দেওয়ার ফলে সে ভক্তকে বিদ্বেষ করছে এখানে। এটাই নিজের অহংকারের ফলে সে একজন ভক্তকে বিভিন্নভাবে কষ্ট দিচ্ছে। যখন ভগবান দেখছেন আর ইয়ে করার জন্য ব্রহ্মা তাকে বর দিয়েছে, সে বরগুলো তো রক্ষা করতে হবে, ব্রহ্মাও তার সৃষ্টি, তার সৃষ্ট জীব প্রথম। তো ব্রহ্মা যখন বর দিয়েছে যে কে তার সৃষ্ট কোনো জীব দ্বারা মারা যাবে না, অস্ত্র দ্বারা মারা যাবে না, দিনের মারা যাবে না, রাতে মারা যাবে না, তার সৃষ্ট জীবের দ্বারা মারা যাবে না, তখন তিনি পলিসি করলেন কী করা যায়। ভগবান সব কিছু ভগবানের মাথাতে বোঝা, ব্রহ্মা এক বর দিয়ে দিয়েছে, যখন বর দিতে গেছে তখন বলছে আমি তো অমর নই, কিন্তু হিরণ্যকশিপু ভাবছে আমি যেগুলো চেয়েছি আমি অমর হয়ে গেছি। কিন্তু এভাবে অমর হওয়া যায় না। বৈজ্ঞানিকরাও ভাবে আমরা এই সৃষ্টি করেছি, ল্যাবরেটরিতে আমরা প্রাণ সৃষ্টি করছি, আর ওই মেয়েদের প্রয়োজন হবে না, আমরা ল্যাবরেটরিতেই সন্তান উৎপাদন করব। বৈজ্ঞানিকরা এভাবে করছে। তো এভাবে যখন হিরণ্যকশিপু এভাবে নিজের দর্পে ইয়ে করছে, তখন ভগবান নিজে আবির্ভূত হচ্ছেন, যে বলছে এই থাম্বার মধ্যে তো ভগবান আছে। হ্যাঁ আছে, এক তরাল দিয়ে মেরেছে, সাথে সাথে ভগবান আবির্ভূত হয়েছেন। হ্যাঁ, ভগবান হিরণ্যকশিপু সে তার এই বর্তমান কোনো জীবের মতো নয়, হ্যাঁ সে নর এবং পশুর একটা রূপ। এভাবে যখন যুদ্ধ এগুলো তার নিজের পার্শ্বদের সাথে যুদ্ধ করছে, সে জয় বিজয় স্বয়ং ভগবান তাদেরকে বৈকুণ্ঠ থেকে এখানে পাঠিয়েছেন যে তোমরা এভাবে যাও, আমি তোমাদের সঙ্গে যুদ্ধ করো, আমার লীলাবিলাস। তাই এখানে যুদ্ধ করছেন ভগবান, যুদ্ধ করে তাকে পরাস্ত করেছেন। তার অনেক উচ্চতা, আমাদের এখানে যে প্রহ্লাদ মহারাজ ভাবছেন অনেক বড়, হ্যাঁ কিন্তু যখন আমাদের নৃসিংহদেব প্রতিষ্ঠা করার জন্য নিতে গিয়েছিলেন, বলছে যদি এক ফুট হয় 120 ফুট হবে নৃসিংহদেব। তোমাদের প্রহ্লাদ মহারাজ যদি 1 ফুট হয় তাহলে তোমাদের নৃসিংহদেব 120 ফুট। হ্যাঁ, তো এইরকম বড় মানে বিরাট রূপ ভগবানের সেখানে আবির্ভূত হয়েছিলেন। তো দেবতা দৈত্যদেরকে নিজের পায়েই পিষে দিচ্ছে তার, যেভাবে তাদের আর যুদ্ধ করতে হচ্ছে না ভগবান। তো হিরণ্যকশিপুর সাথে যুদ্ধ করেছিলেন, যুদ্ধ করে যখন পরাস্ত হলেন, যেন ইঁদুর বিড়াল একটা ইঁদুরকে ছেড়ে দেয়, আবার ইঁদুরটাকে ধরে, আবার ইঁদুর ছেড়ে দেয়, এভাবে হিরণ্যকশিপুর সাথে যুদ্ধ করে তাকে কোলে নিয়েছে, বলছে দেখো তুমি কি বর চেয়েছিলে ব্রহ্মার কাছ থেকে, দিনে নয় রাত্রি নয়, এখন কি গোধূলি সময়, এটা কি ঘরের বাইরে না ভিতরে? বলছে না, এটা ঘরের বাইরেও না ভিতরে না, চৌকাঠের মধ্যে। আমি কে? আমি কি ভগবানের সৃষ্ট জীব? বলছে না। তাহলে এই নখগুলো কি? এটা কোনো তরোয়াল নয়। তো ভগবান এভাবে ভক্তদেরকে রক্ষা করেন এবং ভক্তদের যে প্রতিশ্রুতি সেটাও রক্ষা করেন। তো আমরা মহাপ্রভুর সময় দেখেছি যে একজন অসুরকে চাপাল গোপাল সে রক্ত মাংস মদ শিবাসঙ্গনে সে রেখে দিয়ে ভাবছে, অপর লোককে ভাবছে এরা এইভাবে পূজা করে ভগবানের উপাসনা, ভিতরে ভগবান মহাপ্রভু কীর্তন করছেন, সে ঈর্ষা, ভগবানের প্রতি ঈর্ষা, ভক্তদের প্রতি ঈর্ষা। তো সে এখানে রেখে চলে গেছে, এই অপরাধে সে কুষ্ঠব্যাধি হয়েছে, সে কুষ্ঠব্যাধি ভালো হয় না। সে মহাপ্রভু তখন সেই শিবাসের চরণে, যে ফুটে ফুটিল কাটা সেই মুখে কি বাহির হয়। তো এভাবে মহাপ্রভু বলছেন যাও শিবাসের কাছে তুমি ক্ষমা অপরাধ চাও, তাহলে তোমার অপরাধ খণ্ডন হবে। এবং মহাপ্রভু যখন পুরীতে গিয়েছেন এক ব্রাহ্মণকে উদ্ধার করেছেন, তারপরে যখন বৃন্দাবন যান, বৃন্দাবনে যখন বৃন্দাবন থেকে ফিরে আসছেন, তখন
সেই মুসলিমদের কাজী, মুসলিমদের কাজী তার তার সাথে মহাপ্রভু মাঝে মাঝে অচৈতন্য হয়ে যেতেন, অচৈতন্য হয়ে আছেন, আর বলভদ্র সেখানে বসে আছে আরও এক দুজন পার্ষদ। তো তারা ভাবছে, সেই মুসলিম কাজী ভাবছে, এ ফিরোজ খান কি, হ্যাঁ ভাবছে এই সন্ন্যাসীর সব কিছু জিনিস এরা লুটে নিয়েছে, এদেরকে গাছে বেঁধে দিয়েছে, গাছে বেঁধে রেখেছে। তারপরে এরা যখন বেঁধেছে তখন এরা হরে কৃষ্ণ মহামন্ত্র ভগবানকে ডাকছেন। তো সেই হরে কৃষ্ণ মহামন্ত্র শ্রবণ করে মহাপ্রভু উঠেছেন আর দেখছে এরা গাছে বাঁধা আছে, কী ব্যাপার? বলছে না, এই মুসলিম সৈন্য এরা এসে আমাকে বেঁধে দিয়েছে। তখন মহাপ্রভু বলছেন, না না, এরা আমার পার্ষদ, এরা আমার সেবা করে, এদেরকে ছেড়ে দাও। তো তখন ওই যে মুসলিম, ও মহাপ্রভুকে দেখেই তার যে আসুরিক চেতনাটা ছিল তার দৈব চেতনায় উদ্বেগ হয়েছে। তখন সেও হরে কৃষ্ণ মহামন্ত্র করছে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানেও তাই, রামচন্দ্র খান যখন এই ছত্রভোগে দিয়ে মহাপ্রভু যাচ্ছিলেন, তখন উড়িষ্যার এপার ওপার খুব যুদ্ধ হচ্ছিল। তো রামচন্দ্র খান বলছে, না না, এই সময় যাবেন না মহাপ্রভু, এখন ওধারেও সৈন্য আছে, এধারেও সৈন্য, কেউ আপনাকে এ করবে না, যে কোনো সময় আপনাকে আক্রমণ করতে পারে। মহাপ্রভু সে স্বয়ং ভগবান কী বলে, বলছে না না, আমার যাত্রার ব্যবস্থা করে দাও তুমি। তো রামচন্দ্র খানকে এভাবে, রামচন্দ্র খানের বাড়িও গিয়েছে মহাপ্রভু, তো তার চেতনার পরিবর্তন করে দিয়েছে, রাক্ষস আসুরিক সম্পন্ন। মুসলিম তখন আমল এবং তাদের স্বভাবটাই ছিল আসুরিক ভাবা সম্পন্ন। তো মহাপ্রভুকে দেখেই তার চেতনার পরিবর্তন হয়েছে। তো আমাদের চেতনাটা এটাই, বর্তমান জগতে কোনো স্কুল কলেজ নেই যে চেতনাটাকে পরিবর্তন করবে। আমাদের চেতনার পরিবর্তন করতে গেলে এই সমস্ত মঠ মন্দিরে, অর্থাৎ ইস্কনে বিশেষ করে এখানে আসতে হবে, এবং ভক্তদের সাথে ভক্তদের কথা শ্রবণ করতে হবে, ভক্তরা কী বলছে, এবং প্রভুপাদের গ্রন্থ পড়তে হবে। তাহলে আমাদের যে আসুরিক ভাবটা আছে বা আসুরিক চেতনাটা আছে, এই আসুরিক চেতনাটা ধীরে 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 দৈব চেতনায় পরিবর্তিত হবে। আমরা জানি না, আমাদের জ্ঞান নেই, আমরা এখানে মায়াপুরে আসি, একটু ভালো বিল্ডিং অমুক তসুক দেখে চলে যাই, কিন্তু এখানে প্রকৃত শিক্ষাটা কী, এই শিক্ষাটা গ্রহণ করতে হবে আমাদের এখানে। আমরা যারা ভক্তরা আসে ভাবে ওরা খেতে পায় না ঘরে, তাই ওখানে ওই ধৈ ধৈ না নৃত্য করে, না এখানে ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর যারা বিদেশি তারা সবসময় এসি গাড়িতে চড়ে এসি ঘরে থাকে, তারা এসে এখানে মহাপ্রভু কীর্তন করছে, জয় সচ্চিদানন্দন জয় সচ্চিদানন্দন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছে, তিলক করছে, মালা পড়ছে, মাতাজিরা শাড়ি পরছে, কী সুন্দর। কিন্তু আমাদের এদেশের এইসব দেখেও আমাদের চেতনার উদ্বেগ হচ্ছে না। বর্তমান বাঙালিরা মহাপ্রভুকে চেনেই না, তা অন্য দেশের লোকের কী চিনবে, কিন্তু প্রভুপাদের কৃপায় সারা বিশ্বে আজ মহাপ্রভুকে চিনছে, সারা বিশ্বে আজ মহাপ্রভু প্রচার হচ্ছে। মহাপ্রভু বলেছেন, প্রতি নগরে গ্রামে তার কীর্তন হবে। তো আমাদেরকে এটা চিন্তা করতে, আমরা যে মহাপুরে আসছি এখানে শিক্ষাটা কি, জয় শ্রী সিংহদেব। তো বিভিন্নভাবে এখানে যে বলছিলাম যে আমরা এই অহংকারের বশবর্তী হয়ে এবং আমি পরাক্রমশালী, আমার বল এবং দর্প এবং কামনার বশবর্তী, এটা কোথেকে আসছে? রজগুণ সমদভাব, আমার কামস রজ ক্রোধস রজগুণ সমদভাব, রজগুণ থেকে আমার আসছে। এবং এই ক্রোধটা, ক্রোধ এবং কাম বাসনা আসছে, এটা রূপান্তর হচ্ছে লোভ, আমার ওই জিনিসটার প্রতি লোভ, যখনই আমি পাচ্ছি না তখনই ক্রোধ হচ্ছে। আর এই ক্রোধের ফলে আমি আমার যে ক্রোধাদ ভবে সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিভংসাৎ বুদ্ধিনাশ ও বুদ্ধিনাশ প্রণশতি,
আমার বুদ্ধি ভ্রংশ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না আমি কী করছি এই ক্রোধের বশবর্তী হয়ে। এটা বলছে মোহ, আমার নিজের স্বরূপটা আমি ভুলে যাই যখন ক্রোধ বা এমনিতেই যখন ক্রোধ উৎপন্ন হয় কারো, তখন নিজেই কী করছে সে বুঝতে পারে না। তো আমি নিজের স্বরূপ, আমি যে শ্রীকৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণ আমি নিত্য কৃষ্ণ দাস, ইহা ভুলে গেলা এই যে সে মায়া তারে গলায় বাঁধিলা। মায়াদেবী তখনই তাকে আক্রমণ করে যখনই সে এই মোহের বশবর্তী হয়। আমরা সাধারণত সকলেই মায়ার বশবর্তী, মায়াদেবী কবলে পড়ে আমরা আদি দৈবিক আদি ভৌতিক আদি আত্মিক কষ্ট পাচ্ছি, আদি দৈবিক বিভিন্নভাবে খরা বৃষ্টি এভাবে আমরা দেবতাদের কাছ থেকে কষ্ট পাচ্ছি, আদি ভৌতিক বিভিন্ন জীবের সে থেকে কষ্ট পাচ্ছি, আদি আতি আত্মিক নিজেই যে পঞ্চভৌতিক দেহ, যে কোনো লোক বলতে পারবে না যে আমার এই রোগ নেই। তাই শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী বৃন্দ কি তাই এই মোহের ফলে আমরা নিজের স্বরূপটা আমরা ভুলে যাই, এবং তার ফলে যখনই সে এই যে ধনমদ বিদ্যামদ ঐশ্বর্যমদ সে নিজেকে এই মদমত্বের ফলে আমি ধনী, আমার সমান পরাক্রমশালী কেউ নেই, আমি বলি আমার সমান বল ঐশ্বর্য কারো নেই, এই মদমত্ব হয়ে যায়, তার ফলে কী হয় মাৎসর্য। তাই ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, কাম কৃষ্ণ কর্মার্পণে ক্রোধ ভক্ত দেশি জনে লোভ সাধু সঙ্গে হরিকথা মোহ ইষ্ট লাভ বিনে মদ কৃষ্ণ গুণগণে মোহ ইষ্ট লাভ নিযুক্ত করিব যথাযথা। কিন্তু মাৎসর্যের কথা সেখানে বলছেন, মাৎসর্যটা ভগবানের সেবাতে লাগানো যায় না, এই মাৎসর্যের ঈর্ষা। এই জগতে প্রতিটি মানুষেরই প্রতিটি মানুষের প্রতি প্রতি ব্যক্তির প্রতি ঈর্ষান্বিত। এক পাড়ায় সে খুব সাধনা করছে যে আমার অনেক ধন সম্পত্তি হোক, সাধনা করতে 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 বর দিতে এসছে সাধনার ফলে, তুমি কি বর চাও, না আমার একতলা বিল্ডিং হোক। বলছে তোমার যদি একতলা বিল্ডিং হয় তাহলে কিন্তু প্রতিবেশী তোমার দুতলা বিল্ডিং হয়ে যাবে প্রতিবেশীদের, তোমার তপস্যাটা ঠিক হয়নি। বলছে কী করা যায়, ঠিক আছে প্রভু তাহলে আমার একটা চোখ কানা হয়ে যাক, আমি একটা চোখে তো দেখতে পাবো, তাহলে প্রতিবেশী দু চোখ কানা হয়ে যাবে, এরকম ঈর্ষা। তো ঈর্ষার ফলে কাউকে পরোয়া করে না, যে আমি আমার প্রকৃত তার স্বরূপটাই সে ভুলে যায় ঈর্ষার ফলে। তো তাই আমাদের যে এখানে আসুরিক প্রবৃত্তি এবং দৈবিক প্রকৃতি প্রভুপাদ যেভাবে তাৎপর্য আলোচনা করেছেন, সেখানে তারা মনে করে যে সব রকম কর্ম করা তাদের শক্তি রয়েছে, তারা মনে করে যেহেতু শক্তি সামর্থ্য অথবা বৃত্তে কেউ তাদের সমকক্ষ নয়, এগুলো তাদের কোনো শত্রু। এই যে বর্তমান যে ভোট আসছে পার্টিবাজি করছে, তারা একে অপরের শত্রু, নিজের ঘরের যদি আরো ভাই থাকে তাকেই শত্রু বলে মনে করে, বাপ যদি তৃণমূলে দাঁড়ায় আর ছেলে যদি কংগ্রেসে দাঁড়ায় বা বিজেপিতে দাঁড়ায় নিজেরাই শত্রু হয়ে যায়, তখন তো শত্রু হানাহানি হয়। একে নিজেরাই নিজে শত্রুতা ভাবে তারা তাদের হত্যা করতে চায়। তো বর্তমান পরিস্থিতি সেটাই প্রভুপাদ বলছেন যে ইন্দ্রপ্রাণ কার্যকলাপে তারা বাধা দিতে চেষ্টা করে, তাদের সে যদি ভোটে হেরে যায় তখন সে যদি এইভাবে ইয়ে করে তখন তাকে সে হত্যা করার চেষ্টা করে, এবারে তখন তারা তাদের সমূলে বিনাশ করার, তা সে হত্যা করে দেয় সমূলে বিনাশ হয়ে গেল। এভাবে বর্তমান জগতে হানাহানি চলছে, একে অপরের প্রতি মাৎসর্য ঈর্ষাপরায়ণ হয়ে
সমূলে তাকে বিনাশ করার একে অপরকে চেষ্টা করছে। পেপারে বিভিন্নভাবে পারিপার্শ্বিক প্রতিবেশী দেখছেন যে কীভাবে মা তার ছেলেকে মেরে দিচ্ছে। বর্তমান পলিটিক্সে দেখেছেন তো, সঞ্জয় গান্ধীকে, ইন্দিরা গান্ধী কীভাবে পলিটিক্স, এ রাজনীতিক, এরা তাদের আসুরিক জ্ঞান, এটা প্রকৃত জ্ঞান নেই। প্রকৃত জ্ঞান হলে এরকম হানাহানি তারা করতো না, কিন্তু নিজে যে সেখানেই বলছে মতি ন কৃষ্ণে, সেখানে প্রহ্লাদ মহারাজ হিরণ্যকশিপু সেখানে আছেন, হিরণ তার পিতাকে শিক্ষা দিচ্ছেন। এই জড়জগতে কৃষ্ণের মতির ন কৃষ্ণে পরত সতবা মিথ অভিপদ্ধতে কৃত গৃহবতান, বর্তমান যে গৃহস্থ বা তাদের বলে গৃহমেধি। প্রকৃত গৃহস্থ হতে গেলে ভগবানের, কৃষ্ণের সংসার করে ছাড়ি অনাচার, কৃষ্ণের সংসার করতে হবে এবং কৃষ্ণকে কেন্দ্র করে সংসার করতে হবে। এককে যদি কেন্দ্র করি তাহলে জিরো যতই বসান বাঁ দিকে সে একই থাকবে, কিন্তু একের পরে যদি জিরো বসান একের ভ্যালুটা বাড়বে। তো সেখানেই আমরা যদি তার সাথে সাথে ভগবানের ভজন সাধন করি তাহলে কৃষ্ণের সংসারটা আরও বৃদ্ধি পাবে, আমার পারমার্থিক অগ্রগতি হবে। এভাবে বলছে মতির ন কৃষ্ণ প্রত সতবা মিথ্য অভিভূত গৃহাবতান অদান্ত গভীর বিশ্বতন্ত্র পুনঃ পুনঃচর্বিত চর্বণা, তারা একটা জিনিসেই পুনঃ পুনঃ চর্বিত চর্ব চর্বণ করছে, ভাবছে এইটাই প্রকৃত সুখ। কিন্তু প্রকৃত সুখ এটাই প্রপাদ এক জায়গায় উদাহরণ যায় যে ফড়ায় ফু দেওয়ার মতো, কোনো ফড়া হলে মা একটুকু ফু দিয়ে দিল, বাবা একটু ফু দিল, কিন্তু ফড়াটাকে ভালো হবে যতক্ষণ না সেই ডাক্তারের কাছে গিয়ে সে ফড়াটাকে অপারেশন করে প্রকৃতভাবে সেটাকে ভালো করা চেষ্টা করা। কিন্তু আমাদের যে প্রকৃত যে সুখ ভাবছি, আর এক জায়গায় বলছেন প্রভুপাদ জলে আগে রাজারা দণ্ডে যেন রাজা যেন নদীতে চুয়ায় বলছে। আমরা প্রকৃত সুখটা কি আহরণ করছি না সেই ডুবিয়ে দিয়ে রাজারা কিছুক্ষণ অপেক্ষা করতো, হাফকু চকু খেত যখন তখন একটুকু উপর দিকে শ্বাস নেওয়ার জন্য তুলত। আমরা জড়জগতে এইরকমই সুখ আস্বাদন করি, হ্যাঁ এর চেয়ে বিশেষ কিছু সুখ আমরা আস্বাদন করি না জড়জগতে। তাই গৃহমেধিরা এইভাবেই সুখ আস্বাদন, তাই চর্বিত চর্বণ একই বস্তুকে তারা চর্বণ চর্বণ করছে। নবই বিদুষার্থ গতি বিষ্ণু, বিষ্ণু ছাড়া আমাদের কোনো গতি নাই। যজ্ঞ বই বিষ্ণু, যা কিছু যজ্ঞ করবো বিষ্ণু। তাই নবই বিষ্ণু গতি হে বিষ্ণু, এই অন্ধায়তা অন্ধ উপগ্রহমানাত, জড়জগতের লোকরা কি আপনাকে উপদেশ দিতে পারবে কিছু? তারা শাস্ত্র জানে না, তাদের অজ্ঞ, আপনাকে কীভাবে উদ্ধার হবে না জড়জগৎ থেকে? বাইরের জড়জগতের লোক উদ্ধার করার জন্য আপনাকে উদ্ধার করতে পারবে? কোনো দেবদেবীও পারবে না আপনাকে উদ্ধার করতে। তাই মৃত্যুর সময় সে হরে কৃষ্ণ বলতেই হবে, মৃত্যুর সময় সে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে, তার আগে সে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে না। মৃত্যুর সময় তারা কীর্তন করতে গেলে যে মরা যাবে, মরাটা বলবে না এখন আর করার দরকার নেই, মাথাটা নাড়বে। তো আমরা অজ্ঞ, তাই আমরা জ্ঞান নেই বলে আমরা এত শুনছি এত ইয়ে করছি, তবু আমাদের যে আসুরিক প্রবৃত্তিটা নষ্ট হচ্ছে না। যখন আমরা চিন্তা করব যে হ্যাঁ আমার প্রকৃত কর্ম কি, এই জড়জগতে কে আমি, কে আর আমায়, যারে তাপত্র ইহা নাই জানে কেমন হিত, আমার প্রকৃত উপকার কী হবে, এটা বলেছে অথাহত ব্রহ্ম জিজ্ঞাসা। কিন্তু এথাহত ব্রহ্ম জিজ্ঞাসা এত তাড়াতাড়ি আসে না। অগ্রে হয় মুক্তি তবে হয় কর্ম বন্ধনাশ। আগে আমি সাধুর কাছে যাব, সাধু বলবে যে তোমাকে এই মন্ত্র জপ করো, এই মালা দিলাম, তখন আমার অনর্থগুলো নষ্ট হবে। আমার শরীরে অনেক অনর্থ আছে, বিভিন্ন জন্মে বিভিন্ন কর্ম করে এসেছি, সে কর্ম করার ফলে সেটা স্টিল হয়ে গেছে, স্টিলের বডি হয়ে গেছে, সেগুলো আর ধাক্কা খাচ্ছে না। আমি হরে কৃষ্ণ বলছি আপনাকে বলুন, ওর কান দিয়ে এক কান ঢুকছে আরেক কান দিয়ে বেরিয়ে যাচ্ছে।
কিন্তু মহাপ্রভু বলছেন চেত দর্পণ মার্জনং ভব মহাদাবনে, তোমাকে ভব মহাদাবনী নির্বাপ, এই যে মহাদাবাগ্নি আমরা জ্বলন জ্বলছি সংসারে। হ্যাঁ, একটা কেউ যদি সমুদ্রে পড়ে যায় মাঝ সমুদ্রে, সেখানে উদ্ধার করার কোনো উপায় আছে? কেউ যদি সেখানে নৌকা দিয়ে যায় রশ্মি টানে তখন সে উদ্ধার হতে পারবে? হ্যাঁ, গুরু কর্ণধারণ সেখানে বলা হচ্ছে। হ্যাঁ, মাঝ সমুদ্রে বা বন জঙ্গলের মধ্যে যদি আগুন লেগে যায়, মাঝখানে যদি পড়ে যায়, সেকে উদ্ধার হতে পারবে? এটা সংসার। আরেক বলছে অন্ধকূপ, এটা সংসার অন্ধকূপ। হ্যাঁ, আমরা বুঝি না আমরা সংসারে কি সুখ আস্বাদন করছি। সেখান থেকে উদ্ধার হওয়ার একমাত্র উপায় সাধু গুরু বৈষ্ণব, সাধু শাস্ত্র। সাধু কি বলছে, শাস্ত্র কি বলছে এবং গুরুদেব কি সেইগুলো আমাকে উপদেশ দিচ্ছেন, এইভাবে গুরু চিন্তা হবে, সেইভাবে গুরুর আশ্রয় গ্রহণ করতে হবে এবং শাস্ত্র উচিত আচরণ করতে হবে, তাহলে আমার চেতনার যে আসুরিক প্রবৃত্তিটা আছে এটা ধীরে ধীরে দৈব প্রকৃতিতে পরিবর্তিত হবে। তো আমরা অনেকক্ষণ আলোচনা করলাম, কারো কিছু প্রশ্ন থাকলে বলতে পারেন। আর জয় শ্রীল প্রভুপাদ কি, শ্রীমদ্ ভগবদ্ গীতা কি, সমাগত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।